Hey there. Subscribe to my channel. And also press this bell icon. So you never miss any new. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে ভিডিওর উপর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন কাকে নিয়ে তৈরি করছে আজকের ভিডিও। This guy is handsome, sexy, cool, genius, the one and only বাপ্পি চৌধুরী। কে জানি পাদ দিছে এই থাকতে কে আবার পাদ দিবে? আমাদের বাপ্পি ভাই। তো আজকে বাপ্পি ভাইকে নিয়ে খেলা হবে। আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। আমাদের প্রিয় ড্যাশিং বাপ্পি ভাই হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আইআইটি কলেজ থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোর্স শেষ করে এখন সাইবার ক্যাফে নিজেই বিজনেস শুরু করতে যাচ্ছি। গুড আইটি সেক্টরের দিকেও একটু নজর দেওয়া উচিত। বাপ্পি ভাই তার কত রূপ, কত বৈচিত্র্য, তিনি কত প্রকার কি নিজেরাই দেখুন। আমার নাম জীবন, আমি জিসান বলছি। আমি নিবিড়, আমি রাফি, আই এম বাদশা। আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। ব্যাপারটা খুবই দুঃখজনক, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। বাপ্পিকে নিয়ে আপনারা যাই বলুন না কেন, তিনি টায়োটা, কাদের, জব্বা, লুৎফর, মন্টু, জব্বা যত কিছু আছে তিনি কিন্তু কিছুই না। তিনি হলেন গরিবের ইমরান হাশমি। ইমরান হাশমি সম্পর্কে তো আপনারা সবকিছুই জানেন, আপনাদেরকে আর কি বলবো। কিন্তু আমাদের গরিবের ইমরান হাশমি ওরফে বাপ্পি চৌধুরী সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন না। তো চলুন নিজের চোখেই দেখি। ব্যাপারটা খুবই দুঃখজনক, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের ইমরান হাশমি তিনি শুধু মেয়েদের ঠোঁটেই চুমু খান, কিন্তু আমাদের গরিবের ইমরান হাশমি ওরফে বাপ্পি চৌধুরী তিনি শুধু ঠোঁটে চুমুই খান না, ঠোঁটে ছিল মেয়েদের। ভালোবাসার সিলমোহর তোমার ঠোঁটে এঁকে দিয়ে গেলাম। সিল মাইরা দিব, সিল মাইরা দিব, আমি সিল মাইরা দিব। তো মাই ডিয়ার লাভলি ফ্রেন্ডস, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর পার্ট 2 পেতে আমাদের সাথেই থাকবেন।